আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো কিভাবে আপনার নিজের নামে অথবা আপনার যে কোনো একটি নামে রিংটোন কিভাবে তৈরি করতে হয়। চলেন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে চলে যায় আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে। তো চলেন বন্ধুরা, এখন ভিডিওটা শুরু করি। সবাইকে ওয়েলকাম ব্যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে। তো গুগলেও করতে পারবেন এবং আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার দিয়ে করতে পারবেন। তো এখন আমি চলে যাব আমার মোবাইলের ব্রাউজারে। আমি এখন কাজটি দেখাবো ক্রোম ব্রাউজার দিয়ে, এই ব্রাউজারটি দিয়ে দেখাবো। তো চলেন এখন এই ব্রাউজারের ভিতরে চলে যাই। বন্ধুরা, এখানে চলে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনার এখানে লিখে সার্চ দিতে হবে FDMR। তো এখন আমি লিখে সার্চ দেব। বন্ধুরা, আমার এখানে লেখা শেষ। তো আপনারা মোবাইলের স্ক্রিনতে দেখে নিতে পারেন, এখানে আমি দিয়ে দিয়েছি। তো তারপর আপনারা সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর একটু লোড হবে। বন্ধুরা, লোড হওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। তো আপনাদের একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে, সেটি হচ্ছে আপনার এখানে জিমেলটি লগ ইন করে নিতে হবে। তো আপনার যদি যে কোনো একটি জিমেল লগ ইন করা থাকে তাহলে হবে। যদি আপনি জিমেল লগ ইন করাটা বদলাতে চান তাহলে এখানে দেখেন আপনার প্রোফাইল, এই কর্নারে এখানে ক্লিক করে আপনি বদলাতে পারেন। এখান থেকে আপনার যে কোনো একটি আপনি দিয়ে দিতে পারেন। তো এখন দেখাবো কিভাবে কাজটি করতে হয়। তারপর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। তারপর আপনার এখান থেকে একটি কাজ করতে হবে, সেটি প্রথমে দেখেন এখানে একটি লিঙ্ক শো হচ্ছে, এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কটিতে বন্ধুরা, লিঙ্কটিতে ক্লিক করার পর দেখেন FDMR এই ওয়েবসাইটটি চলে আসছে। তারপর এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। তারপর আপনাদের আর কিছু করতে হবে না, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। তো এগুলো দেখার কোনো দরকার নেই। তা আপনার খালি শুধু এখান থেকে এখানে দেখেন লেখা কাস্টম সার্চ। আপনার এখান থেকে আপনার যে নামে রিংটোনটি করতে চান সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো এখন আমি সেই নামটি বসিয়ে দিই, আমি যে নামে করতে চাই। তো বন্ধুরা, আমি এখানে আমার নামটি দিয়ে দিয়েছি। তো আপনারা আপনার পছন্দ মতো নামটি দিয়ে দিতে পারেন। তারপর এখানে এই সার্চে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোড হবে। লোড হওয়ার পর দেখেন এরকম ইন্টারেস্ট শো হচ্ছে। তো দেখেন এখানে অনেকগুলো রিংটোন তৈরি হয়ে চলে আসছে। এখান থেকে আপনারা যে কোনো একটি লিখে ক্লিক করে দিতে পারেন। যেটিতে ক্লিক করবেন সেটিতে আপনার রিংটোন চলে আসবে। তারপর নিচের দিকে যাবেন, দেখেন এখানেও আপনার নামের রিংটোনগুলো চলে আসছে। তারপর এখানে নেক্সটে ক্লিক করলেও আর অনেকগুলো পাবেন। তো এখন আমি একটা প্লে করে দেখাই, তার জন্য এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা শো হবে। তারপর নিচের দিকে চলে যেতে হবে আপনাদের। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে ওপেন হয়ে গেছে। তো দেখেন এখানে এরকম ইন্টারফেস শো হচ্ছে। তারপর আপনি এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর দেখেন এখান থেকে সুন্দর মতন একটি রিংটোন তৈরি হয়ে গেছে। তো তারপর আপনি রিংটোনটি কিভাবে ডাউনলোড করবেন সেটি দেখাবো। তার জন্য এখানে দেখেন 3 ডট আইকন, এই 3 ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে বা আপনাদের একটু 1% কাজে এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর কমেন্ট করে জানাবেন আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান এবং কী টিউটোরিয়াল পেতে চান। তো এখান থেকে আপনারা সব ধরনের টিউটোরিয়াল পেয়ে থাকবেন। ফেসবুকের মোবাইল সেটিংস আরও যাবতীয় অনেক কিছুই পেয়ে থাকতে পারেন। তো যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন বা
সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাহলে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।